হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সবাই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে ওয়েলকাম। আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব ম্যাঙ্গালোরের বারবিকিউ কিচেন, যেটা ম্যাঙ্গালোরের সিটি সেন্টারে অবস্থিত। চলো দেখে নিচ্ছি এখানে কীরকমভাবে খাবার পাওয়া যায়। আসলে এখানে সিটি সেন্টারে ফুড কোর্ট বলে যে প্লেসটা আছে, সেখানে এরকম ছোটো ছোটো অনেকগুলো শপ রয়েছে। আর প্রায় প্রত্যেকটা শপেই এভাবে করেই প্লেটগুলো কিন্তু সাজিয়ে রাখে, যেখানে খাবারের সঙ্গে সঙ্গে খাবারের দাম এবং কী কী খাবার সেই প্লেটে দিচ্ছে সেরকমই একটা করে প্লেট এরা শো করে সামনে রেখে দেয়। সাথে মেনু কার্ডও থাকে, কিন্তু কাস্টমার যদি চায় এখান থেকে দেখি অর্ডার করতে পারে। তার কারণ যদি কাস্টমার জানতে চায় আমি প্লেটে কী কী পাবো, তাকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই। যেরকম প্লেট দেখা যাচ্ছে সেম টু সেম সেভাবেই তারা টেবিলে পরিবেশন করে। চাইলে মেনু কার্ড দেখেও অর্ডারটা করা যায়। হয়তোবা এক দুটো কিছু ডিশ এক্সট্রা থাকতে পারে মেনু কার্ডে, যেমন কোল্ড ড্রিঙ্কস বা আদার্স কিছু, কিন্তু তাছাড়া বাকি সব কিছুই এখানে পেয়ে যাবে। প্লেটগুলো কিন্তু খুব সুন্দর করে এরা সাজিয়ে রেখেছে। যেহেতু একদম সেম টু সেম এরা পরিবেশন করে, তাই দেখেই যেন খেয়ে নিতে ইচ্ছে করে। প্রত্যেকটা ডিশ কত সুন্দর লাগছে। কিন্তু সত্যি কথা বলতে এই স্টেট আর বেঙ্গল একদমই ডিফারেন্ট। প্রত্যেকটা খাবারের টেস্টই একদম আলাদা। তাই যেগুলো কিছুটা বেঙ্গলের মতো মনে হয় সেগুলো আমি খাওয়ার অর্ডার করার চেষ্টা করি। যেমন এখানে ছোলে ভাটুরাটা দেখে স্ট্রিট ফুডের কথা মনে পড়ে যাচ্ছে। আমি খাওয়ার অর্ডার করে দিয়েছি। অর্ডার নেওয়ার পরে তারা এরকমই একটা করে সবাইকে দিয়ে দেয় অর্ডার নাম্বার অনুযায়ী। আর যখন অর্ডারটা একদম রেডি হয়ে যায়, আপনি ফুড কোর্টের যে কোনো জায়গায় বসে থাকুন না কেন, এরকম অ্যালার্ট চলে আসবে। আপনি সেই মতো খাবার আনতে যেতে পারেন। আমাদের খাবার রেডি হয়ে গেছে। আমি একটা সেই ছোলে ভাটুরে যেটা বলেছিলাম আমি অর্ডার করব, সেটা আমি অর্ডার করেছিলাম। আর তার সঙ্গে অর্ডার করেছিলাম চিকেন কম্বো এবং বারবিকিউ চিকেন। দেখতে পাচ্ছ আমি খাবারগুলো তোমাদের সামনে শো করছি। দেখো একদম সেম টু সেম তারা কিন্তু প্লেটগুলো পরিবেশন করেছে। খাবারগুলো দেখতে সত্যি খুব সুন্দর লাগছে, কিন্তু খাবারের গুণগত মান কতটা বলতে পারছি না। তবে যেটা সবাই বলে যে কর্ণাটক স্টেটের খাবারের মান নাকি খুব ভালো হয়, আর এখানকার খাবার খেলে নাকি শরীর খুব ভালো থাকে। তবে আমার মতে, যেহেতু আমি কর্ণাটকে থাকার পরেও সেই বাঙালি খাবারগুলোই খেয়ে চলছি, তাই সেরকম ডিফারেন্স আমি বুঝতে পারি না। হয়তোবা যেটা বলছে বা সবাই বলে সেটা হয়তোবা সত্যি। তবে আমি এখনও পর্যন্ত ট্রাই করে উঠতে পারিনি সেভাবে সাম্বার বা সেভাবে এখানকার খাবারগুলো। এই বেঙ্গল টাইপের খাবারগুলোই আমি অর্ডার করি বেশিরভাগ। তারপরেও খাবারের টেস্ট কী আসবে সেটা তো একদমই বলা অসম্ভব হয়ে যায়। তো ফার্স্ট এটা চলো ট্রাই করে দেখি এটার টেস্ট কেমন আছে। প্রথমেই ছোলে ভাটুরাটা আমি টেস্ট করে দেখব এটার টেস্ট কী আছে। দেখতে অনেকটা একদমই বেঙ্গলের সেই ছোলে ভাটুরার মতো ফিল হচ্ছে, কিন্তু খেতে আমার মনে হয় না যে সেম হবে। আর আমি খাওয়ার পরে তোমাদেরকে সব বলবো যে ঠিক কেমন ছিল কোনটা। দেখো এই সেই চিকেন যেটা আমি বলেছিলাম বারবিকিউ চিকেন। অ্যাকচুয়ালি আমি বারবিকিউ চিকেন অনেকবার অর্ডার করেছি, এর আগেও আমি অনেক জায়গাতে অর্ডার করেছি, বাট এটাও আমি পরেই বলছি। এখানেও একটা কাবাব দিয়েছে, যেটা সেই চিকেন কম্বো বলে প্লেটটা ছিল সেটাতে দিয়েছে কাবাবটা, সেটাও আমি টেস্ট করেছি। আর এখানে একটা নান দিয়েছে সেই কম্বোর মধ্যেই সেটা ছিল, এটাও আমি টেস্ট করেছি এই গ্রেভিটার সাথে, সঙ্গে সেই রাইস। এবার ব্যাপারটা হলো যে প্রত্যেকটাই আমি অল্প অল্প করে টেস্ট করে নিয়েছি। সবগুলো টেস্টই মোটামুটি আমার এই মুহূর্তে জানা হয়ে গেছে যে কী আছে। তো যাই হোক, এতগুলো খাওয়ার পর আবারও মনে হচ্ছে লাস্টে আরেকবার ছোলে ভাটুরাটা টেস্ট করা উচিত ঠিকভাবে বোঝার জন্য। এবার তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করছি খাবারের টেস্ট অ্যাকচুয়ালি কেমন। দেখো এই যে নানটা আর আমি এই গ্রেভিটা দিয়ে যে ট্রাই করলাম, এই দুটো ছাড়া আর একটা খাবারেরও কোনো টেস্টই আমি পাইনি। ছোলে ভাটুরাটা আমি যার জন্য দুবার ট্রাই করেছি, যে হয়তোবা আমার মিস্টেক, কিন্তু সত্যি বলছি ছোলের কোনো টেস্টই নেই। বেঙ্গল তো অনেক দূরের কথা, বেঙ্গলের আশেপাশেও নেই। বারবিকিউ চিকেন আমি অনেকবার খেয়েছি, অনেক জায়গায় খেয়েছি, এটা এতটাই ড্রাই যে আমি খেতেই পারছি না। এই কাবাবটারও কোনো রকম টেস্ট নেই। সত্যি কথা বলতে আমি ম্যাঙ্গালোরের খাওয়ার খুব একটা টেস্ট এখনও পর্যন্ত পাইনি। যদি পাই নিশ্চয়ই সেটাও শেয়ার করব, চেষ্টা করব তোমাদের সঙ্গে পরের ভিডিওগুলোতে শেয়ার করার। আর আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিওগুলো দেখতে থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।